তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা গীতবিতানের ২৮৩টি গান প্রকৃতি পর্যায় বলে চিহ্নিত করা হয়েছে। তবে অন্য পর্যায়ের গানেও প্রকৃতির অনুষঙ্গ এসেছে। রবীন্দ্রনাথের গানেই বোধহয় প্রকৃতি সবচেয়ে বেশি সম্পূর্ণতা পেয়েছে। গুরুদেবের ভাষায়, আমাদের দেশের কবিত্বে প্রকৃতি প্রেমের যে সম্পর্ক রয়েছে তা অন্য দেশের কাব্যের সঙ্গে বিশিষ্টতা আছে। এখানে প্রকৃতির ওপর শুধু প্রভুত্ব নয়, প্রকৃতিকে ভোগ করা নয়, এখানে প্রকৃতির সঙ্গে সম্মিলন। বসন্ত নাটকের একটি গানেও প্রকৃতির সঙ্গে সেই সম্মেলনের একটি স্মৃতি মেদুর অনুষঙ্গ, যা কথায় ও সুরে আমাদেরও উতলা করে তোলে। কার জানুই মনের বেদন, কার জানুই মনের বেদন, চৈত্র মাসের উতল হাওয়া, ঝুমকো লতা চিকন পাতা কাপের কার, চমকে চাওয়ায় উতল হাওয়ায় কার জানুই মনের বেদন, হারিয়ে যাওয়া কার সে বাণী, কার সোহাগের স্মরণ খানি, আমের বনের গন্ধে মিশে কাননকে আজ কান্না পাওয়ায় উতল হাওয়ায় কার জানুই মনের বেদন, কাকন দুটি ঝিনি, কার বা এখন মনে আছে সেই কাকনের ঝিকিমিকি পিয়াল বনের শাখায় নাচে উতল হাওয়া, যার চোখের ওই আভাস দোলে নদী ঢেউয়ের কোলে কোলে, তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাওয়ায় উতল হাওয়ায় কার জানুই মনের বেদন, রবীন্দ্রনাথের প্রকৃতির গান সম্পর্কে দীনেন্দ্রনাথ বলেছেন, প্রকৃতির সৌন্দর্য লীলার রসমাধুর্য উপভোগ করা এবং তার সঙ্গে নিবিড় আত্মীয়তার বন্ধন স্থাপন করা ও তার কল্পলোকের দ্বার উদ্ঘাটন করা আর কোনো কবি করতে পেরেছেন কিনা জানি না। প্রতিটি ঋতুর আগমনে ও অবসানে কবির হৃদয় আনন্দে আকুল ও বিরহে ব্যাকুল হয়ে উঠেছে।
একটি গান নটরাজ ঋতুরঙ্গশালায় স্থান পেয়েছে হেমন্তের গান হিসেবে, শিউলি ফোঁটা ফুরালো যেই। রবীন্দ্রনাথের প্রকৃতি ভাবনা দীনেন্দ্রনাথকেই সমর্থন করেছে এই গানে। শান্তিনিকেতনের প্রকৃতি অন্য তারে বাঁধা। এখানকার দৃশ্যে অরণ্য, গিরি, নদীর আয়োজন নেই। সকাল, দুপুর, বিকেল তাদের খোলা আকাশে নানা রঙের মায়া তৈরি করে আলো ছায়া দিয়ে। প্রকৃতি এখানে বাধাহীন। ঋতুবীণার সব সুর, সব রাগিনী এখানে স্পষ্ট অনুভব করা যায়। আলো, ছায়া, বৃক্ষ, বাতাস শান্তিনিকেতনকে আপনা আপনিই সাজিয়ে দিয়েছে। গুরুদেবের জীবনের শেষ দুটি দশক সম্পর্কে শান্তিদেব ঘোষ বলেছেন, প্রকৃতির গান রচনার ক্ষেত্রে, ঋতুর গান রচনার ক্ষেত্রে এই সময়টা বিশেষ উল্লেখযোগ্য। এই সময়েই কবি প্রথম গ্রীষ্ম ও হেমন্ত ঋতুর গান রচনা করেছেন। সেই রকমই একটি অসাধারণ গ্রীষ্ম ঋতুর গান এখন আমরা শুনব।
ক্লান্তি ভরা কোন বেদনার মায়া স্বপ্নাভাসে ভাসে মনে মনে মধ্যদিনের বিজন বাতায়নে ক্লান্তি ভরা কোন বেদনার মায়া স্বপ্নাভাসে ভাসে মনে মনে মধ্যদিনের কৈশোরে যে সলাজ কানাকানি খুঁজেছিল প্রথম প্রেমের বাণী কৈশোরে যে সলাজ কানাকানি খুঁজেছিল প্রথম প্রেমের বাণী আজ কেন তাই তপ্ত হাওয়ায় হাওয়ায় মরমরেছে গহন বনে বনে মধ্যদিনের যে নৈর আশা গভীর জলে ডুবেছিল বিস্মরণের তলে ডুবেছিল যে নৈর আশা গভীর জলে ডুবেছিল বিস্মরণের তলে ডুবেছিল আজ কেন সেই বনজ্যোতির পাশে উচ্ছ্বসিল মধুর নিঃশ্বাসে আজ কেন সেই বনজ্যোতির পাশে উচ্ছ্বসিল মধুর নিঃশ্বাসে সারা বেলা চাপার ছায়ায় ছায়ায় গুঞ্জরিয়া ওঠে ক্ষণে ক্ষণে মধ্যদিনের বিজন বাতায়নে ক্লান্তি ভরা কোন বেদনার মায়া স্বপ্নাভাসে ভাসে মনে মনে মধ্যদিনের বিশ্বধরা 1322 বঙ্গাব্দে শিলাইদহ থেকে লেখা একটি চিঠিতে রবীন্দ্রনাথ জানিয়েছেন, চিরপুরাতন এই যে চির নূতন হয়ে জন্মাচ্ছে, মানুষ ও প্রকৃতির মধ্যেও পুরাতনের একই লীলা চলছে। প্রাণশক্তি মৃত্যুর মধ্যে দিয়ে আপনাকে বারে বারে নতুন করে উপলব্ধি করছে। যা চিরকালই আছে তাকে কালে কালে হারিয়ে আবার যদি না পাওয়া যায় তবে তার উপলব্ধি থাকে না। রবীন্দ্রনাথ বারে বারে বলতে চেয়েছেন মানুষ ও প্রকৃতির সম্মিলনের সেই গভীর কথাটি। মধুর বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে মধুর মলয় সমীরে মধুর মিলন রটাতে আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে। কুহকলে খানি ছুটায় কুসুম তুলিছে ফুটায় কুহকলে
ধ্বনি ছুটায়ে কুসুম তুলিছে ফুটায়ে লিখিছে প্রণয় কাহিনী বিবিধ বরণ ছটাতে মধুর বসন্ত এসেছে পুরানো প্রাচীন ধরণী হয়েছে শ্যামল বরণী যেন যৌবন প্রবাহ ছুটেছে কালের শাসন টুটাতে পুরানো বিরহ হানিছে নবীন মিলন আনিছে পুরানো বিরহ হানিছে নবীন মিলন আনিছে নবীন বসন্ত আইল নবীন জীবন ফোটাতে মধুর বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে বিশ্বধরা